আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো বাচ্চাদের রিচার্জেবল কিডস বাইক। খুবই সুন্দর একটি বাইক। বাইকটা কালারফুল একটি বাইক, জিগজারের মতো নতুন আপডেট মডেল। বাইকটা দেখতে খুবই সুন্দর। এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারি। এখানে বাচ্চাদের প্রায় 40 কেজির মতো ওয়েট নেবে। এক চার্জে 3 থেকে 4 ঘন্টা চালানো যাবে। খুবই সুন্দর পাওয়ারফুল বাইকটি। যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি উপশহর শোরুমে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। আপনারা আমাদের শোরুমে আসবেন। তাছাড়া আমাদের এখানে শুধু মোটরসাইকেল নয়, মোটরসাইকেলের পাশাপাশি সব ধরনের আইটেমে রয়েছে। জাস্ট আজকে শুধু একটি মোটরসাইকেল ভিডিওটা নিয়ে আসলাম। যদি আপনাদের শুধু মোটরসাইকেল ব্যতীত স্পোর্টসের বাচ্চাদের খেলাধুলার আইটেম যা প্রয়োজন